أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم السلام عليكم ويلكم good morning everybody happy new year everybody this is Mahfuza Akhtar assistant professor of english Kushtia city college Kushtia my dear beloved students of intermediate first year and second year I think all of you are fine hell and hearty by the grace of Allah I think you are all staying at home safe and sound my dear learners you know that you have to be very much safe and sound before going outside you have to use mask okay because you know that corona situation is also arising if government don't permit us to go to school and college then we have to attend in this way we have to attend online classes so my dear learners regarding this way actually today I would like to conduct classes on about passage narration actually some of students requested me ma'am please give class on passage narrations okay so today my dear learners I would like to give you some clear idea about passage narration actually I have given lot of classes about passage narrations but today I am not going to giving you the rules I am just like to practice on passage narration class today okay so my dear learners I think this class would be very much fruitful for you will be benefited for you if you have any problems if you have any word to say something for me actually please comment me actually I will give the solutions okay so my dear learners this is my classes on about practice on passage narrations actually today I will practice on passage narration actually Kumilla board 2017 and Naspur board 2016 okay so combined board you know that combined board from 2018 actually we have exam on combined board so my dear learners our practice session would be board questions okay so this is the board question practice on passage narrations so before going to start our class actually sound system and visualization is everything clear or not Sound system and visualization is everything clear or not please confirm me Okay, my dear learners, I think sound system and visualization, everything is clear. I think, my dear learners, I have already completed much more rules about passage narrations, okay? And I think you will be benefited from my that classes. So, from that classes, according to the flowing that classes, actually, today I would like to practice on passage narrations. Actually, you know that in intermediate second year and first year, actually all types of students will be benefited from my class so my dear learners actually please follow my class your active participation always encourages me
I think you will go through the ins and out of passage narrations. Okay, so my dear learners, our today's topics on practice on passage narration, board question 2000, Kumilla board 2017, and Dinajpur board 2016. Okay, so today I will solve the problems. Okay, so my dear learners, from today I will take three or more classes about practice on passage narration. I think this class would be very much benefited for our intermediate students. Okay, so I'm sharing the class with all the learners. Please share the class, okay, as it will reach all the learners. Okay, actually this class would be very much fruitful for you. Actually, if you don't please follow the class, I think class will be very much fruitful. Okay, so my dear learners, let's get started about practice on passage narrations. You know, actually you somehow are aware of rules of passage narrations. Actually you know that how to add more than one sentences, actually you know that in passage narration, actually adding many sentences, I have taken a class about adding many sentences, actually how add many sentences one by another. Actually if you follow those classes, I think this practice on passage narration class would be very much fruitful for you. Okay, actually if you want to add sentences, actually there are some sequences adding sentences, মানে কিভাবে অ্যাড করতে হবে একটার পর একটা বাক্য. Is this sentences could be assertive, interrogative, imperative, optative or exclamatory, any sentences could be there, but you have to follow the sequence. At first I am giving you the sequence, then I going to the practice. Okay, and also actually this is the sequence and also, okay, again or then, okay, and finally. My dear learners, actually we have to, if you want to add, and in passage narration there are more sentences are together with joined, so if you want to add the sentences, actually you have to follow these sequences, and also again and then or finally. Okay, all these four cycles, actually these four process you have to follow. Okay, so my dear learners, then I am going to my class. Actually before going to the passage narration, at first we have to know the speaker and listener. Actually shrota ebong bokta somporke jante hobe. At first we have to follow the passage very carefully. Amaderke prothomei passage ti khub sundor bhabe porte hobe. Actually we have to read out the passage very carefully. Actually if you don't go through the passage, actually you can't answer clearly. Okay, if you want to get clear, if you want to give clear answer, actually you have to go through the passage. Okay, so my dear learners, I am reading the passage. Okay, here we find the passage from Kumilla board 2017 and Dinajpur board 2016. Okay, English second paper, intermediate. Actually this class is very much appropriate for intermediate students. Actually SSC students will also be benefited. Actually if you follow the class, those who are SSC, you will also be benefited. Actually rules are same. Actually in intermediate syllabus, actually some more, but few, actually মানে intermediate অল্প কিছু বেশি আছে, কিন্তু SSC এবং ইন্টারের সিলেবাস কাছাকাছি, কিন্তু ইন্টারমিডিয়েট একটু বেশি আছে. Okay, my dear learners, so please follow the class. Actually here we find some sentences. Have you saved something for the future? Have you saved something for the future? তুমি কি কিছু জমা করে রেখেছো ভবিষ্যতের জন্য? Said the cobbler. এখানে my dear learners,
আমরা একটি গল্প দেখতে পাচ্ছি যে কবলার এবং রিচম্যানের একটা গল্প। সেখানে হচ্ছে কবলার কবলার হচ্ছে রিচম্যানকে বলছে যে এখানে কবলার বলছে, সেইড দ্য কবলার, হ্যাভ ইউ সেভড সামথিং ফর দি ফিউচার। এখানে রিচম্যান কবলারকে বলছে যে হ্যাভ ইউ, এখানে খেয়াল করি যে ফার্স্ট সেন্টেন্সে এখানে আমরা খেয়াল করি দিস ইজ দ্য ফার্স্ট সেন্টেন্স, ওকে, হ্যাভ ইউ সেভ সামথিং ফর দিস ফিউচার, সেইড দ্য রিচম্যান ইন দিস সেন্টেন্সেস মাই ডিয়ার লার্নার্স। রিচম্যান কবলারকে বলছে যে তুমি কি ভবিষ্যতের জন্য কিছু জমা করে রেখেছ, হ্যাভ ইউ সেভ সামথিং ফর দি ফিউচার, ওকে। সো মাই ডিয়ার লার্নার্স, নেক্সট সেন্টেন্সেস, আই এম হ্যাপি উইথ দ্য প্রেজেন্ট, থিঙ্ক অ্যাবাউট লিটল, ওকে। এবং ইন দিস সেন্টেন্সেস এখানে আবার কবলার কি বলছে দেখেন, দেখো আই এম হ্যাপি উইথ দ্য প্রেজেন্ট, আমি বর্তমান নিয়ে ভাবি না, আমি সুখী আছি বর্তমানে, আমি যা আছে আমার ইনকাম সেটাতে সুখী আছি, অ্যান্ড দেন থিঙ্ক লিটল অ্যাবাউট টুমারো, এবং ভবিষ্যৎ নিয়েও আমি খুব একটা ভাবি না, ভবিষ্যৎ নিয়ে আমি খুব একটা চিন্তিত না। তাহলে এখানে আমরা খেয়াল করছি যে এখানে এতটুকু অংশ, মাই ডিয়ার লার্নার্স, এখানে যেহেতু কবলার বলছে, প্রথমটাতে রিচম্যান, এতটুকু রিচম্যান বলছে, দি রিচম্যান প্রথম যে ওয়ার্ড সেন্টেন্সটা, হ্যাভ ইউ সেভ সামথিং ফর দি ফিউচার, প্রথম সেন্টেন্সটা, ফার্স্ট সেন্টেন্স ইজ দ্য অ্যাসার্শন অফ রিচম্যান, এখানে রিচম্যান বলছে। বাট মাই ডিয়ার লার্নার্স, সেকেন্ড সেন্টেন্স, সেকেন্ড সেন্টেন্স এখানে কবলার বলছে নো, ঠিক আছে, রিচম্যান বলছে যে তুমি কি ভবিষ্যতের জন্য কিছু জমা করে রেখেছো, তখন রিচম্যান বলছে, কবলার বলছে যে না। এখানে তাহলে স্পিকার হচ্ছে রিচম্যান এবং লিসেনার হচ্ছে কবলার, ওকে। তারপরে আবার সেকেন্ড সেন্টেন্সে কবলার কি বলছে, এখানে কবলারের কিছু অ্যাসারশন, কবলার বলছে না, আই এম হ্যাপি উইথ দ্য প্রেজেন্ট অ্যান্ড থিঙ্ক অ্যাবাউট লিটল অ্যামাউন্ট, আমি আমার বর্তমান নিয়ে সুখী আছি এবং ভবিষ্যৎ নিয়ে আমি খুব একটা ভাবি না। এই যে এতটুকু, মাই ডিয়ার লার্নার্স, এই যে নো থেকে শুরু করে টুমরো পর্যন্ত এতটুকু হচ্ছে উক্তি, হচ্ছে অ্যাসারশন অফ কবলার, এটা কবলারের উক্তি, ওকে। এবার আমরা আসি এখানে পরের সেন্টেন্সে, নেক্সট সেন্টেন্সে, নো দ্যাট উড নট ডু, সেড দ্য রিচম্যান। এবার এখান থেকে আমরা খেয়াল করছি যে নো দ্যাট উড নট ডু, সেড দ্য রিচম্যান, এখানে কিন্তু রিচম্যানের কথা বলছে, যে রিচম্যান বলছে যে না এভাবে তো চলে না, সেড দ্য রিচম্যান, ওকে, রিচম্যান বলছে। এখানে কিন্তু রিচম্যান হচ্ছে স্পিকার এবং লিসেনার হচ্ছে কবলার, ওকে। সো ইন ন্যারেশন উই ফাইন্ড উই হ্যাভ টু আইডেন্টিফাই দ্য স্পিকার অ্যান্ড লিসেনার, ইফ ইউ ডোন্ট আইডেন্টিফাই দ্য স্পিকার অ্যান্ড লিসেনার, মাই ডিয়ার লার্নার্স, ইফ ইউ ওয়ান্ট টু সলভ দ্য ন্যারেশন, অ্যাকচুয়ালি ইউ হ্যাভ টু আইডেন্টিফাই দ্য স্পিকার অ্যান্ড লিসেনার, দেন ইউ উইল হ্যাভ টু চেঞ্জ দ্য ন্যারেশন, ওকে। তাহলে এখানে আমরা খেয়াল করছি, নো দ্যাট উড নট ডু, সেড দ্য রিচম্যান, এখানে রিচম্যান বলছে। তারপরে এখানে বলছে যে আই লাইক টু সি ইউ অ্যাবোভ, আমি সব কিছুর ঊর্ধ্বে তোমাকে দেখতে চাই, তাহলে দিস ইজ দ্য অ্যাসারশন অফ রিচম্যান, এখানেও রিচম্যানের উক্তি, হ্যাভ দিস মানি অ্যান্ড কিপ ইট। এবং এতটুকু বলছে, এতটুকু কথা, এটুকু সবই হচ্ছে, নো থেকে শুরু করে এতটুকু সবই হচ্ছে রিচম্যানের উক্তি, রিচম্যান স্পিকার এবং লিসেনার হচ্ছে কবলার, ওকে মাই ডিয়ার লার্নার্স। সো মাই ডিয়ার লার্নার্স, আই থিঙ্ক ইউ হ্যাভ গট দ্য ক্লিয়ার আইডিয়া অ্যাবাউট প্যাসেজ, অ্যাকচুয়ালি প্যাসেজটা আমরা পড়ে ফেলেছি, এবং আমরা উই হ্যাভ আন্ডারস্টুড দ্যাট হেয়ার উই ফাইন্ড টু ম্যান, ওকে, স্পিকার অ্যান্ড লিসেনার, এখানে স্পিকার হচ্ছে রিচম্যান, কোনো কোনো জায়গায় কবলার স্পিকার, লিসেনার হচ্ছে রিচম্যান, আবার কোনো কোনো জায়গায় হচ্ছে স্পিকার হচ্ছে রিচম্যান, কবলার হচ্ছে লিসেনার, ওকে। এরকম দেয়ার আর মাচ মোর সেন্টেন্সেস আর জয়েন ইন প্যাসেজ ন্যারেশনস, ওকে, দোজ সেন্টেন্সেস উড বি অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ, অপটেটিভ, অ্যাকচুয়ালি ইফ ইউ ফলো মাই ক্লাসেস অন অ্যাবাউট ইম্পারেটিভ, অ্যাসার্টিভ, এক্সক্লেমেটরি সেন্টেন্স, অপটেটিভ সেন্টেন্স, অ্যাকচুয়ালি আই হ্যাভ ডান মাচ মোর ক্লাসেস অ্যাবাউট ন্যারেশনস, ওকে। সো মাই ডিয়ার লার্নার্স, মাই বিফোর মোস্ট অফ দ্য ক্লাসেস অ্যাকচুয়ালি আই হ্যাভ গিভেন ইউ দ্য ক্লোজ, ওকে। সো মাই ডিয়ার লার্নার্স, দেন আই এম গোয়িং টু সলভ, ওকে। সো এখানে আমরা খেয়াল করছি, হ্যাভ ইউ সেভ সামথিং ফর দি ফিউচার, তুমি কি কিছু ভবিষ্যতের জন্য জমা করে রেখেছো, সেইড দ্য কবলার, তাহলে এখানে আমরা রিচম্যান হচ্ছে স্পিকার, তাহলে দি স্পিকার সেইড, এখানে আমরা যেহেতু বাক্যটি হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স, সো ইন ইন্টারোগেটিভ সেন্টেন্স উই হ্যাভ টু ইউজ, ওকে,
রিপোর্টিং ভার্ব হিসাবে আমরা জানি যে ইন নারেশনস দেয়ার উই ফাইন্ড টু পার্টস, রিপোর্টিং ভার্ব এবং রিপোর্টেড স্পিচ। ওকে, সো এখানে আমরা রিপোর্টিং ভার্ব হিসাবে সেইড আছে, তাহলে আমরা এখানে রিপোর্টিং ভার্ব, দি রিচ ম্যান যেহেতু স্পিকার, তাহলে আমরা এখানে লিখলাম দি রিচ ম্যান, দি রিচ ম্যান the rich man asked, কাকে জিজ্ঞেস করছে? হ্যাভ ইউ সেভ সামথিং ফর দি ফিউচার, কবলারকে জিজ্ঞেস করছে। তাহলে এখানে লিসেনার হচ্ছে কবলার, আস দ্য কবলার। ওকে, দি রিচ ম্যান আস দ্য কবলার। অ্যাকচুয়ালি যখন আমরা ইনভার্টেড কমা উঠিয়ে দিয়ে যাবো, সেক্ষেত্রে ইন্টারোগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে আমরা ইফ বা ওয়েদার ইউজ করব, যদি যেটা ডাব্লিউ এস কোশ্চেন না হয় সেক্ষেত্রে উই হ্যাভ টু ইউজ ইফ অর ওয়েদার। ওকে, সো দি রিচ ম্যান আস দ্য কবলার ইফ, ওকে, ইউ, এখানে ইউ বলতে কাকে বোঝাচ্ছে? কবলার। সো হি, এখানে ব্র্যাকেটে আমরা কবলার সি লিখতে পারি, রিচ ম্যানের আর লিখতে পারি, এটা যদি নাও লিখি তাও সমস্যা নেই। ইন মডার্ন ইংলিশ অ্যাকচুয়ালি ইফ ইউ ডোন্ট ফলো দিস, অ্যাকচুয়ালি ইট ইজ নট ইম্পর্ট্যান্ট, বাট ইউ নো ইন আমরা পেপারের ভাষাগুলো আমরা যদি দেখি নিউজ পেপারে, সেখানে কিন্তু এভাবে থাকে না, মানে সি উল্লেখ থাকবে না বা রিচ ম্যানের আর, এগুলো উল্লেখ না করলেও সমস্যা নেই, তবে যদি করি সেটাও সমস্যা নেই। ওকে, মাই ডিয়ার লার্নার, সো দি রিচ ম্যান আস দ্য কবলার ইফ হি, ওকে, হি বলতে এখানে ইউ বলতে কাকে বোঝাচ্ছে? কবলার, ওকে, লিসেনার, ওকে, কবলার, এখানে হ্যাভ আছে তাহলে এটা পাস্ট ফর্ম হবে, সেক্ষেত্রে আমরা হ্যাড, ওকে, সেভড সামথিং ফর দি ফিউচার। ওকে মাই ডিয়ার লার্নার্স, আই থিঙ্ক ইউ হ্যাভ গট দ্য আইডিয়া। অ্যাকচুয়ালি অ্যাজ ইট ইজ ইন্টারোগেটিভ সেন্টেন্স, সো ইন ইন্টারোগেটিভ সেন্টেন্স উই হ্যাভ টু ইউজ ইফ অর ওয়েদার, অ্যান্ড প্রেজেন্ট টেন্স থাকলে সেটা পাস্ট করতে হবে, হ্যাভ আছে সেক্ষেত্রে আমরা পাস্ট ইনডিফিনিট, প্রেজেন্ট ইনডিফিনিট উড বি ট্রান্সফর্ম টু পাস্ট ইনডিফিনিট। ওকে মাই ডিয়ার লার্নার্স, আই থিঙ্ক ইউ আর ক্লিয়ার। সো দি রিচ ম্যান আস দ্য কবলার ইফ হি হ্যাড সেভ সামথিং ফর দি ফিউচার। ওকে, এবার আমরা আসি দেয়ার উই ফাইন্ড নেক্সট সেন্টেন্স, নো, ওকে, সেইড দ্য কবলার। মাই ডিয়ার লার্নার্স, ইফ উই ফাইন্ড ইয়েস অর নো, আমার কিছু রুলস আছে, আমি গত কিছু ক্লাস নিয়েছি সেখানে ইয়েস এবং নো থাকলে পারে, সেক্ষেত্রে আমরা রিপ্লাইড অ্যাফার্মেটিভলি রিপ্লাইড আর নেগেটিভলি রিপ্লাইড এভাবে লিখতে পারি। সেক্ষেত্রে আমরা এখানে খেয়াল করছি যে কবলার বলছে যে না, আমি কিছুই সঞ্চয় করিনি, সেক্ষেত্রে এখানে আমার স্পিকার কে আসছে? কবলার। তাহলে এখানে আমরা লিখতে পারি দি কবলার, হেয়ার উই ফাইন্ড স্পিকার হচ্ছে কবলার, নো, কবলার বলছে যে না, আমি হ্যাপি, আই এম হ্যাপি উইথ দ্য প্রেজেন্ট অ্যান্ড থিঙ্ক লিটল অ্যাবাউট টুমারো, আমি আমার বর্তমানকে নিয়ে সুখে আছি এবং ভবিষ্যৎ নিয়ে আমি খুব একটা চিন্তা করি না, আগামীকাল কী হবে সেটা নিয়ে। তাহলে পুরো উক্তিটাই হচ্ছে কবলারের, তাহলে এখানে কবলার হচ্ছে লিসেনার, সরি, কবলার হচ্ছে স্পিকার অ্যান্ড লিসেনার উড বি রিচ ম্যান। ওকে মাই ডিয়ার লার্নার্স, তাহলে এখানে আমরা খেয়াল করি নো থাকলে আমরা কী করবো? দি কবলার নেগেটিভলি, নোর পরিবর্তে আমরা লিখবো নেগেটিভলি, দি কবলার নেগেটিভলি রিপ্লাইড। ওকে মাই ডিয়ার লার্নার্স, ইফ ইউ হ্যাভ এনি প্রবলেমস প্লিজ কমেন্ট মি, অ্যাকচুয়ালি আই উইল সলভ দ্য প্রবলেমস। ওকে, অ্যাকচুয়ালি দিস ইজ দ্য প্র্যাকটিস সেশন, প্র্যাকটিস অন ন্যারেশনস, অ্যাকচুয়ালি ন্যারেশন ইজ ভেরি মাচ ইম্পর্টেন্ট ইন ইন্টারমিডিয়েট সেকেন্ড পার্ট, অ্যাকচুয়ালি স্টুডেন্টস ফেস মাচ মোর হেজিটেশনস ফর ন্যারেশনস। ওকে, সো দে রিকোয়েস্টেড মি, ম্যাম প্লিজ টেক ন্যারেশন ক্লাস, সো ইন দিস ওয়ে আই এম গোয়িং টু গিভ ইউ দ্য প্র্যাকটিস। ওকে, আই এম গোয়িং টু প্র্যাকটিস টুডেজ ক্লাস। ওকে, সো মাই ডিয়ার লার্নার্স, দিস ক্লাস উইল বি ভেরি মাচ বেনিফিটেড অ্যান্ড ইউর অ্যাক্টিভ পার্টিসিপেশনস উইল এনকারেজ মি এ লট। ওকে, অ্যাকচুয়ালি দিস ক্লাস উড বি ভেরি মাচ ইন্টারঅ্যাক্টিভ ক্লাস। ওকে, সো মাই ডিয়ার লার্নার্স, এবার আমরা আসি, তাহলে এবার আমরা কবলার কী বলছে? দি কবলার নেগেটিভলি রিপ্লাইড। ওকে, নোর পরিবর্তে আমরা লিখলাম নেগেটিভলি রিপ্লাইড, এবং পরবর্তীতে অ্যাডিং মেনি সেন্টেন্সেস, এখানে আমরা খেয়াল করছি আরেকটি সেন্টেন্স, আই এম হ্যাপি উইথ দ্য প্রেজেন্ট অ্যান্ড থিঙ্ক লিভ, এখানে টু সেন্টেন্সেস আর অ্যাড, ওয়ান সেন্টেন্সেস আর অ্যাড হেয়ার, সেক্ষেত্রে আমরা কী লিখতে পারি? অ্যান্ড দিয়ে, তাই না? মাই ডিয়ার লার্নার্স, অ্যান্ড কবলার নেগেটিভলি রিপ্লাইড দ্যাট, বিকজ ইট ইজ অ্যাসার্টিভ সেন্টেন্স, সো
আমাদেরকে এখানে দ্যাট ইউজ করতে হবে। দিস সেন্টেন্সেস আর অ্যাসার্টিভ, আই এম হ্যাপি উইথ দ্য প্রেজেন্ট অ্যান্ড থিঙ্ক লিটল অ্যাবাউট টুমারো। ওকে, দিস সেন্টেন্সেস আর অ্যাসার্টিভ সেন্টেন্স মাই ডিয়ার লার্নার্স। অ্যান্ড অ্যাসার্টিভ সেন্টেন্সে আমরা যেটা জানি যে এই যে এতটুকু সেন্টেন্স, এই সেন্টেন্সটুকু আমরা কোন ফর্মে আছে, কোন ন্যারেশনে আছে, কোন সেন্টেন্স আছে, আমরা কিন্তু আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে যে কোন সেন্টেন্স, ইজ ইট ইন্টারোগেটিভ অ্যাসার্টিভ। সেক্ষেত্রে আমরা হেয়ার উই ফাইন্ড আই এম হ্যাপি উইথ দ্য প্রেজেন্ট অ্যান্ড থিঙ্ক লিটল অ্যাবাউট টুমারো, এখানে অ্যাসার্টিভ সেন্টেন্স। এতটুকু অ্যান্সার দেওয়ার পর দি কবলার নেগেটিভলি রিপ্লাইড দ্যাট, এখানে হি আই আই এম, সেক্ষেত্রে আই বলতে এখানে কাকে বোঝাচ্ছে, কবলার নিজেই বলছে যে আমি সুখী আছি, সেক্ষেত্রে হি, ওকে, হি বলতে এখানে কবলারকে, আমরা ব্র্যাকেটে সি লিখে দিলাম, ওকে। এবার আমরা আসি, উই হ্যাভ টু কনভার্টেড দ্য টেন্স, অ্যাম আছে, অ্যাম ইজ আর থাকলে সেক্ষেত্রে আমরা উই হ্যাভ টু ইউজ ওয়াজ ওয়্যার, ওকে। সো হি ওয়াজ হ্যাপি উইথ দ্য প্রেজেন্ট, উইথ দ্য প্রেজেন্ট, ওকে। এতটুকু আমরা করে ফেলেছি। অ্যান্ড থিঙ্ক, অ্যাকচুয়ালি দিস ইজ দ্য সেম সেন্টেন্স, থিঙ্ক, সো থিঙ্ক ইজ এ প্রেজেন্ট ফর্ম, উই হ্যাভ টু কনভার্ট ইট ইন টু পাস্ট ফর্ম। ইনডিরেক্ট করতে গেলে সেক্ষেত্রে আমাকে পাস্ট করতে হবে, সেক্ষেত্রে থট অ্যান্ড থট, ওকে। মাই ডিয়ার লার্নার্স, এখানে খেয়াল করো, থিঙ্ক, থট, থট, এখানে থিঙ্ক হচ্ছে প্রেজেন্ট ফর্মে আছে, সেক্ষেত্রে এটাকে আমরা ডিরেক্ট স্পিচ থেকে ইনডিরেক্ট করতে গেলে আমাকে কনভার্ট করতে হবে পাস্ট ফর্মে, থট লিটল। এবার নেক্সট ওয়ার্ড, thought little about tomorrow, ekhane keno tomorrow hobe, my dear learners, do you guess anything? Actually eta nikot bhobishyot bojhacche, tomorrow thakle the next day hoy, amra jani je kichu time specific word ache ebong sei time specific word gulo change hoye jay, kintu my dear learners ekhane tomorrow bolte nikotborti bhobishyot bojhacche, ar nikot bhobishyot bojhale shekhetre ekhane tomorrow thakle tomorrow i boshe jabe, it will not be changed, okay my dear learners, if you have any problems please questions me, okay, actually I will give you the solutions. Okay, so my dear learners, next সেন্টেন্স, নো দ্যাট উড নট ডু, আবারও এখানে হিয়ার উই ফাইন্ড নো নেগেটিভ, এখানে আমরা আগের সেন্টেন্সে যেমন নো পেয়েছি, নো দ্যাট উড নট ডু। এবার আমরা আসি, আই লাইক টু সি ইউ অ্যাভোভ, ওয়ান্ট, হ্যাভ দিস মানি অ্যান্ড কিপ ইট, সেইড দ্য রিচ ম্যান, এখানে নো থেকে শুরু করে মাই ডিয়ার লার্নার্স এখানেও বুঝতে হবে যে এতটুকু সবই কে বলছে, রিচ ম্যান বলছে, নো না, দ্যাট উড নট ডু, এভাবে চলবে না, সেইড দ্য রিচ ম্যান, এখানে রিচ ম্যানস বলছে স্পিকার, এখানে এই যে পরের সেন্টেন্সে রিচম্যান হচ্ছে স্পিকার আর লিসেনার হচ্ছে কবলার, ওকে। সো এখানে আমরা খেয়াল করছি, নো দ্যাট উড নট ডু, এটা হবে না, কবলার বলল, আই লাইক টু সি ইউ অ্যাবোভ ওয়ান, আমি তোমাকে সব কিছু ঊর্ধ্বে দেখতে চাই, হ্যাভ দিস মানি, এই টাকাগুলো নাও এবং এটা দিয়ে নিজের সচ্ছলতা বাড়াও। তো এই যে বিষয়গুলো এখানে আমরা খেয়াল করছি, এই যে অংশটুকু, এতটুকু অংশ, দিস ইজ দ্য পার্ট অফ, অ্যাকচুয়ালি হিয়ার উই ফাইন্ড স্পিকার ইজ দ্য রিচ ম্যান অ্যান্ড কবলার ইজ দ্য লিসেনার, ওকে। সো মাই ডিয়ার লার্নার্স, আই এম এগেইন ইম্পাসিস অন স্পিকার অন লিসেনার, অ্যাকচুয়ালি ইফ ইউ ডোন্ট আইডেন্টিফাই স্পিকার অ্যান্ড লিসেনার, অ্যাকচুয়ালি ইউ ক্যান সলভ ন্যারেশনস ফ্রম ডিরেক্ট টু ইনডিরেক্ট, ওকে। সো এবার আপনি পরের সেন্টেন্সে আসি, নো দ্যাট উড নট ডু, সেড দ্য রিচ ম্যান, তাহলে এখানে আমরা কীভাবে লিখতে পারি, দি রিচ ম্যান, যেহেতু স্পিকার, এখানে আমরা রিচ ম্যান রিপ্লাইড ইন দ্য নেগেটিভ লিখতে পারি অথবা নেগেটিভলি রিপ্লাইড লিখতে পারি, যেহেতু নো আছে, আর ইয়েস থাকলে পারে অ্যাফার্মেটিভলি রিপ্লাইড, ওকে, আর নো থাকলে নেগেটিভলি রিপ্লাইড। তাহলে এখানে আমরা কীভাবে লিখব, দি রিচ ম্যান নেগেটিভলি রিপ্লাইড, নেগেটিভলি রিপ্লাইড, ওকে। দ্যাট, এবার আমরা দ্যাট আসবে এখানে, এখানে দ্যাট আছে, দ্যাট দ্যাট দ্যাটের পরে, এখানে দ্যাটের পরে নো দ্যাট আছে, এখানে দ্যাটের পরিবর্তে আমরা ইট বসাবো, নো দ্যাটের সাথে, এখানে এই দ্যাটটা হচ্ছে
কনজাংশন দ্যাট যেটা আমরা ন্যারেশনে ব্যবহার করে থাকি অ্যাজ আ টিপ সেন্টেন্সে, এটা সে দ্যাট, কিন্তু এখানে ইট দ্যাট আছে, এই যে নো দ্যাট, এই দ্যাটটা আমরা তুলে দিয়ে এখানে আমরা ইট বসাবো। আমরা এখানে দ্যাটের পরিবর্তে উই হ্যাভ টু ইউজ ইট, দ্যাট এখানে এতটুকু আছে উড নট ডু, আমরা এতটুকু বসিয়ে দেব, দ্যাট উড নট ডু, এটা চলবে না, এভাবে চলবে না। আই লাইক টু সি ইউ অ্যাবোভ ওয়ান, এবং পরের সেন্টেন্সে আসছি, সেকেন্ড সেন্টেন্সে আসছি, তাহলে এখানে আমরা ফুল স্টপ দেব না, ফুল স্টপ না দিয়ে কি করব, আমরা অ্যান্ড যুক্ত করব, যেহেতু আমরা উই হ্যাভ টু অ্যাড মেনি সেন্টেন্সেস, অ্যান্ড সেইড দ্যাট, ওকে এগেন সেইড দ্যাট, ওকে ফাইনালি সেইড দ্যাট, এইভাবে আমাদেরকে ইউজ করতে হবে। সেক্ষেত্রে আমরা দ্যাট ইট উড নট ডু অ্যান্ড, ওকে অ্যান্ড, এবার আমরা কি বসাবো, আই লাইক টু সি ইউ অ্যাবোভ ওয়ান, এতটুকু করব। এবং এই কথাটাকার দিস ইজ দ্য অ্যাসারশন অফ রিচ ম্যান, এটা রিচ ম্যান বলছে, কাকে, কবলারকে বলছে। অ্যান্ড সেইড দ্যাট, অ্যান্ড সেইড দ্যাট, অ্যান্ড সেইড দ্যাট হি, এখানে আই কাকে ফলো করছে, রিচ ম্যানকে ফলো করছে, নট কবলার, এখানে রিচ ম্যানই চাচ্ছে যে তাকে সব কিছুর ঊর্ধ্বে উঠতে। তাহলে হি, এখানে লাইক প্রেজেন্ট ফর্ম আছে, উই হ্যাভ টু ইউজ পাস্ট ফর্ম, কনভার্টেড টু পাস্ট, ওকে, হি লাইক টু সি, এখানে ইউ আছে, ইউ বলতে কাকে দেখতে পাচ্ছে, কাকে দেখতে চাই, এখানে কবলারকে, সি হিম, ওকে, অ্যাকচুয়ালি ইউ অবজেক্টিভ ফর্ম, সো উই হ্যাভ টু অবজেক্টিভ ফর্ম হি হিম, দিস ইজ দ্য কবলার, ওকে, আমরা ব্র্যাকেটে কবলার দিয়ে দিলাম, সি হিম অ্যাবোভ ওয়ান্স, ওকে। মাই ডিয়ার লার্নার্স, আই থিঙ্ক ইউ হ্যাভ গট দ্য আইডিয়া, অ্যাকচুয়ালি আমরা ফুল স্টপ দেবো না, আমরা অ্যাড করবো ভিন্ন সেন্টেন্সগুলোকে অ্যাড করবো, আই লাইক টু সি ইউ অ্যাবোভ ওয়ান্স, আমরা এতটুকু করেছি, অ্যান্ড অ্যান্ড, আবার আমরা অ্যান্ড দেবো এখানে, অ্যান্ড সেইড, অ্যান্ড অলসো সেইড, এভাবে আমরা অ্যান্ড অ্যাড করবো, কিন্তু বাট মাই ডিয়ার লার্নার্স, এখানে আমরা খেয়াল করি যে দিস সেন্টেন্স ইজ দ্য লাস্ট সেন্টেন্স, দিস ইজ দ্য ফাইনাল সেন্টেন্স, সেক্ষেত্রে আমরা অ্যান্ডের পরে ফাইনালি দিব, যেহেতু আমরা শেষ সেন্টেন্স, এরপরে যদি আরও সেন্টেন্স থাকতো অ্যান্ড এগেন সেইড বা অলসো সেইড, তারপরে এগেন সেইড বা দেন সেইড, এভাবে দিতে পারতাম, কিন্তু দিস সেন্টেন্স ইজ আর ফাইনাল সেন্টেন্স, সো ইউ হ্যাভ টু ইউজ লাস্ট সেন্টেন্সের আগে আমরা ফাইনাল ইউজ করব, ওকে। অ্যান্ড ফাইনালি টোল্ড, ওকে, এখানে টোল্ড, টোল্ড কাকে বলছে, কবলারকে বলছে, ফাইনালি টোল্ড হিম, যেহেতু হ্যাভ দিস মানি, এখানে হ্যাভ দিয়ে ভার্ব দিয়ে বাক্য শুরু হয়েছে, সো দিস ইজ দ্য সেন্টেন্স অফ ইম্পারেটিভ সেন্টেন্স, মাই ডিয়ার লার্নার্স, উই হ্যাভ টু আইডেন্টিফাই দ্য সেন্টেন্সেস, অ্যাকচুয়ালি ইউ নো অ্যাকর্ডিং টু দ্য মিনিং অফ দ্য সেন্টেন্স, সেন্টেন্সেস আর অফ ফাইভ কাইন্ডস, অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ, অপটেটিভ অ্যান্ড এক্সক্লেমেটরি, সো ন্যারেশনের ক্ষেত্রে আমাদের এই পাঁচ ধরনের সেন্টেন্সকেই চেঞ্জ করতে হবে, যে কোনোটাই থাকতে পারে, অ্যাকচুয়ালি ইউ হ্যাভ টু ফলো ইট, অ্যাকচুয়ালি এখানে তাহলে আমরা খেয়াল করছি হ্যাভ দিস মানি অ্যান্ড কিপ ইট, কিপ ইট, ওকে, সো দিস ইজ দ্য ইম্পারেটিভ সেন্টেন্স, সো আমরা কীভাবে করবো, অ্যান্ড ফাইনালি টোল্ড টু, যেহেতু আমরা ইম্পারেটিভ সেন্টেন্সে দ্যাটের পরিবর্তে আমরা টু ব্যবহার করি, এবং টুর পরে কোন ফর্ম হয়, প্রেজেন্ট ফর্ম, টু হ্যাভ, ওকে। মাই ডিয়ার লার্নার্স, দিস এর পরিবর্তে আমরা কি বসাবো, দ্যাট মানি, অ্যান্ড কিপ ইট, অনেকে বলে যে কিপের পরিবর্তে দ্যাট বসাতে হবে, না মাই ডিয়ার লার্নার্স, দ্যাট বসানো যাবে না, এখানে ইটি বসবে, ওকে। সো মাই ডিয়ার লার্নার্স, আই থিঙ্ক ইউ হ্যাভ আন্ডারস্টুড, তাহলে উই হ্যাভ গট দ্য ক্লিয়ার আইডিয়া অ্যাবাউট কবলার অ্যান্ড দিস ম্যানস অ্যাসারশন, অ্যান্ড হিয়ার ইউ ফাইন্ড দ্য প্র্যাকটিস অন ন্যারেশন অ্যাবাউট কুমিল্লা বোর্ড অ্যান্ড দিনাজপুর বোর্ড 2017 এবং 2016 সালের একটি কোশ্চেন থেকে আমি অ্যান্সার করেছি। মাই ডিয়ার লার্নার্স, আই থিঙ্ক ইউ হ্যাভ গট দ্য ক্লিয়ার আইডিয়া অ্যাবাউট প্যাসেজ ন্যারেশনস,
I think, my dear learners, you have got the clear idea about passage narrations. And before going to the passage narration, before going to the practice of passage narration, actually, if you want to practice at home, actually, you have to follow the sequences. You have to know the sentences-based narrations. Actually, assertive, interrogative, imperative, optative, exclamatory. Actually, this sentence-based narrations is very much important. Actually, at first, you have to know the rules, and after these rules, you have to know the rules of passage narration. My dear learners, I have given much more videos in Kurigram Online School, Kushtia City College Online School, Khulna Online School, all these online schools. Actually, I have much more videos on rules of passage narration, Chatpur Online School. So, actually, in Chatpur Online School, recent classes, I have given much more rules about passage narrations. Okay? So you can follow that rules, okay? And actually, our class was fixed on passage narrations practice. So my dear learners, you will get much more benefited, okay? You will be benefited from my class. So my dear learners, next day I will come another practice on passage narrations, okay? So till then, my dear learners, I think you will stay my after class, tomorrow classes, you will be stay with me. And thank you for being stay with me. Thanks for all guardian, all teachers actually who are with my class. Thank you, everybody. Thank you, my dear learners. If you are benefited, I will be benefited. This is my success, okay? So thank you very much. That's all for today. Assalamualaikum.